Assalamu alaikum, dear students. I hope you are all well. I am also very well. Today, I have come only for those who are in class 5, and obviously, you are watching on the screen that a picture or a screen of class 5 lesson unit 3 7 8 section L section M and N. Dear students, আসসালামু আলাইকুম। তোমরা সবাই ভালো আছো? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর একটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছে আমি মোহাম্মদ লুৎফর রহমান, ঘোড়াঘাট অনলাইন প্রাইমারি স্কুলের পক্ষ থেকে তোমাদের অবশ্যই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি আজকে যে পাঠটি তোমাদের সামনে উপস্থাপন করবো তা হচ্ছে অবশ্যই ক্লাস 5-এর একটা ইংলিশ বিষয়ের একটা পাঠ, সেটা অবশ্যই দেখতে পাচ্ছ ইউনিট 3 7 এবং 8 লেসন ইউনিট সেকশন এল এবং সেকশন এম এন এন সাউন্ড প্র্যাকটিসের উপর। তো তোমরা বই খাতা কলম নিয়ে তোমরা স্ক্রিনের সামনে বসে পড়ো এবং পাশাপাশি আমরা একটু দেখে নেব যে আমরা কোন পার্টটি আজকে পড়তে চলেছি। তোমরা একটু বইটা খোলার চেষ্টা করবে। হ্যাঁ, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্টস, ইউ আর ওয়াচিং অন দ্য স্ক্রিন দ্যাট সেম পেজ অ্যান্ড ইউ হ্যাভ টু ফাইন্ড আউট। তোমাদের কিন্তু বের করতে হবে একই পৃষ্ঠাটা, সেটা হচ্ছে এইটা সাউন্ড প্র্যাকটিস 2 এল লুক লিসেন অ্যান্ড সে। তোমরা দেখতে পাচ্ছ পৃষ্ঠা নাম্বারটা তোমাদের একটু দেখাই আমি। পৃষ্ঠা নাম্বারটা অবভিয়াসলি 13 ডিয়ার স্টুডেন্টস। তো এই পৃষ্ঠাটাই আমরা আজকে পড়বো, একটা মজার পড়া সাউন্ড প্র্যাকটিসের উপর। আমাদের কিন্তু খুব সুন্দর করে আজকে কথাবার্তা বলতে হবে বা সাউন্ডগুলো মনে রাখতে হবে যে কীভাবে উচ্চারণ হচ্ছে, এবং তোমাদেরকে কিন্তু প্র্যাকটিস করতে হবে আমার সাথে বা এই অডিওর সাথে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা শুরু করি। আমরা এখন তাহলে মূল পাঠটাতে যাব। হ্যাঁ, মূল পাঠটাতে আমরা চলে এসেছি। আমরা এখন সেকশন এলে যাব। Look, listen and say. লিসেন ভেরি কেয়ারফুলি ডিয়ার স্টুডেন্টস। আমরা কিন্তু এখন শুনবো, এই শোনার সম্পর্কে মনোযোগ হারাবো না, কিন্তু এই শোনার উপরে কিন্তু আজকে পড়াটা, কারণ তোমাদের কিন্তু সাউন্ড প্র্যাকটিস করতে হচ্ছে। এটা তো দেখো, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ইউ আর ওয়াচিং অন দ্য স্ক্রিন দ্যাট ইউনিট 3 সাউন্ড প্র্যাকটিস 2 লুক লিসেন অ্যান্ড সে। তার মানে কি তোমাদের দেখতে হবে, শুনতে হবে এবং বলতে হবে, দেখতে হবে, শুনতে হবে এবং বলতে হবে। তো চলো আমরা শুরু করি। আগে শুনে নাও। Sa, sa, sa. Sa is for Sue. ডিয়ার স্টুডেন্ট, হ্যাঁ বলার চেষ্টা করো। সা সা সা, সা ইজ ফর শু। বলো, বলার চেষ্টা করো। সা সা সা, সা ইজ ফর শু। Look, listen. Sa, sa, sa. Sa is for Sue. হ্যাঁ, তোমাদের জন্য আমি আরেকবার দিলাম। তো অবশ্যই তোমরা একটু শুনে শুনে একবার করে বলার চেষ্টা করো, তারপরে আমি পরবর্তী লাইনে যাব। Za, za, za. Za is for zoo. যা যা যা, যা ইজ ফর জু। তো তোমরা একটু বলার চেষ্টা, অবশ্যই বলার চেষ্টা করবে। যা যা যা, যা ইজ ফর জু। বলার চেষ্টা করো ডিয়ার স্টুডেন্টস, একেবারে ইজি। আমরা শুধু মুখের জড়তাটা কাটার জন্য আজকের এই পার্টটি খুব ইন্টারেস্টিং পার্ট। তো তোমরা অবশ্যই খুব মজা নিবে বা মজা সহকারে পার্টটি উপভোগ করবে, আমি আশা করব। চলো আমরা পরবর্তী লাইনে যাই। Sha, sha, sha. Sha is for shoe. হ্যাঁ ডিয়ার স্টুডেন্ট, শা শা শা, শা ইজ ফর শু। বলো, শা শা শা, শা ইজ ফর শু। তো আমরা আরেকবার বলে নিই ডিয়ার স্টুডেন্ট, আমরা প্রথম থেকে একটু ধরি। শা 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 শা, শা ইজ ফর শু। যা যা যা, যা ইজ ফর জু। শা শা শা, শা ইজ ফর শু। ডিয়ার স্টুডেন্ট, তোমরা একটু পড়ে নাও। Za, za, za. Za is for zoo. তোমাদের জন্য আমি আরেকবার কিন্তু অডিওটি দিচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে। Sa, sa, sa. Sa is for Sue. প্রথম লাইন, Za, দ্বিতীয়। za, za.
Za is for zoo. Sha sha sha. Sha is for shoe. এখন একটু বলার চেষ্টা করো, 3 লাইনে বলার চেষ্টা করো ডিয়ার স্টুডেন্ট। আমার মনে হয়ে গেছে, কারণ খুব সোজা। আমরা চেষ্টা Sue করি is পাবো। at the zoo, but she's got only one shoe. Dear student, shoe is at the zoo, but she's got only one shoe. তো দেখো আমাদের কিন্তু কিছু কিছু অক্ষরগুলো কিন্তু একটু নীল ধরনের, মানে আকাশি রঙের। তো দেখো এগুলোই কিন্তু আমাদের হচ্ছে মূল উচ্চারণ। যেমন শিউ ইজ এট দ্য জু, বাট শিজ গট অনলি ওয়ান শু। তাহলে কি এখানে শু ইজ এট দ্য জু, তার মানে শু কিন্তু চিড়িয়াখানায়, শু একটা মেয়ের নাম, এবং কি বাট শিজ গট অনলি ওয়ান শু, কিন্তু তার পায়ে কিন্তু কেবল একটি জুতা। যা একটু হারিয়ে গেছে হয়তো বা। তো এটা কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে একটা এস মানে স উচ্চারণটা কিন্তু বিভিন্ন মাত্রায় হচ্ছে আর কি, বিভিন্নভাবে হচ্ছে আর কি। যেমন শু ইজ অ্যাট দ্য জু, আবার ফির এখানে যখন আমরা শি উচ্চারণ করতেছি তখন কিন্তু একটু শি এস এইচ সহকারে শি উচ্চারণ হচ্ছে, স উচ্চারণ হচ্ছে, স শিউ। এখানে স মানে এখানে স, এখানে শু, তার মানে একটু এখানে কিন্তু একটু জোর হচ্ছে, শিজ শি শিজ, আর সে শু এস এইচ সহকারে স হচ্ছে। এইগুলো আমরা একটু খেয়াল রাখবো। তাহলে এস সহকারে শুধু এসে কিন্তু স উচ্চারণ হয়, আর এসে স উচ্চারণ হচ্ছে আর কি। এগুলো কিন্তু আমরা জেনে রাখবো। আর আচ্ছা জু যে জ, তাহলে কি তার মানে কি এই জেডটা কিন্তু জ উচ্চারণ হচ্ছে, যা যা যা, যা ইজ ফর জু। তা এই যে আমরা কিছুক্ষণ আগে কিন্তু শুনলাম, তাহলে এই উচ্চারণগুলোকে আমাদের কিন্তু মনে রাখতে হবে। Silly Sue has lost her shoe. What is she going to do? হ্যাঁ, তো এখানে আরেকটা লাইন চলে এসেছে, সিলি শু হ্যাজ লস্ট হার শু। আচ্ছা আচ্ছা, শু হচ্ছে মেয়েটার নাম, তো তার একটা জুতা হারিয়ে গেছে, তো এখন সে কী করতে যাচ্ছে। তাহলে এখন আমরা কিন্তু জানলাম সিলি শু হ্যাজ লস্ট হার শু, হোয়াট শি গোয়িং টু ডু। তার মানে এখানে আবারও বোঝা যাচ্ছে যে এসতে কিন্তু স উচ্চারণ হয়, আর এস তে স উচ্চারণ হচ্ছে, এটা আর কি বোঝানো হচ্ছে এখানে। তো আমরা এখন একটু Look, উচ্চারণে listen, চলে যাব। and say. এখন এখানে লুক এট দ্য স্ক্রিন ডিয়ার স্টুডেন্টস, আমরা কিন্তু বিভিন্ন ধরনের ছবি দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনে। তো আমরা কিন্তু প্রথম ছবিটা কি আমরা একটু উচ্চারণগুলো নিজেরা শুনবো এবং বলবো, অবশ্যই বলবে কিন্তু, হ্যাঁ শুনবে এবং বলবে। Soap, সপ soap, সোপ soap, সোপ বলো। soap, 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 soap. তাহলে আমার মনে হয় তোমরা অবশ্যই শুনবে এবং বলবে। আমি যার কারণে তোমাদের 3-4-5 বার করে রিপিট করবো। Zip, জিপ zip, জিপ zip, জিপ, zip, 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 zip. তাহলে আমরা সোপ পড়লাম, সোপ পড়লাম, জিপ পড়লাম, Zoo, জু পড়তেছি আমরা। zoo, zoo, বলো zoo, বলো zoo, বলো zoo, বলো। zoo. ঠিক আছে, এবার আমরা যাবো শকে। Sock, শক sock, শক sock, শক sock, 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 sock. হ্যাঁ, এবার আমরা শুতে যাবো। Shoe, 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 shoe. Look, listen, তো and ডিয়ার say. স্টুডেন্টস, তাহলে আমরা কিন্তু উচ্চারণগুলো মোটামুটি পেলাম কি, সব সব জিপ Zip, soap, zip, সোপ soap, জিপ zip, জু zoo, sock, sock, সক sock, সক sock, শু। shoe. ডিয়ার স্টুডেন্টস, আমরা এখন যাব এখন পরবর্তী অংশে, MRN। Look, listen, and say. হ্যাঁ ডিয়ার Za, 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 za as in treasure. Za, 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 za as in measure. Za, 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 za as in leisure. Measure, measure, measure. Treasure, treasure, treasure. Measure your treasure in your ledger. তাহলে আমরা কি সুন্দর করে কিন্তু আমরা বুঝলাম যে এখানে জ্বর উচ্চারণটা বিভিন্নভাবে হচ্ছে, লিজারে হচ্ছে, মিজারে হচ্ছে, ট্রেজারে হচ্ছে। তো আমরা এখন একটু বলার চেষ্টা করব, আমরা শুনবো অবশ্যই, আমরা একটু বলার চেষ্টা করি।
za za za, za as in treasure, za za za, za as in meza, za za za, za as in Lisa, meza meja meza, treasure treasure treasure, measure your treasure in your leisure. তো আমরা কিন্তু আরেকবার শুনবো এবং শোনার পর তোমরা একা একা পড়বে কিন্তু ডিয়ার স্টুডেন্টস আমরা আরেকবার শোনার পরে তোমরা অবশ্যই একবার পড়বে তোমাদের সময় দিব আমি এখন মনোযোগ সহকারে শুনো প্লিজ লিসেন অ্যাটেন্টিভলি Look, listen, and say. Za za za, za as in treasure. Za za za, za as in measure. Za za za, za as in leisure. Measure measure measure, treasure treasure treasure. Measure your treasure in your leisure. ডিয়ার স্টুডেন্টস তোমরা একটু পড়ো আমার মনে হয় হয়ে গেছে তো আমি আরেকবার তোমাদের একটু পড়েই যা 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 জ অ্যাজ ইন ট্রেজার যা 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 জ অ্যাজ ইন মেজা যা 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 জ অ্যাজ ইন লেজা মেজা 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 ট্রেজার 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 মেজার ইয়োর ট্রেজার ইন ইয়োর লেজা এইভাবে ডিয়ার স্টুডেন্টস তাহলে আমরা এখন Look, উচ্চারণে যাব listen, and say. হ্যাঁ আমরা কিন্তু দেখতে পাচ্ছি দেয়ার আর 3 পিকচার ইন ফ্রন্ট অফ ইউ অ্যান্ড ইউ হ্যাভ টু প্রোনাউন্স দ্য পিকচার ভেরি কি কারেক্টলি তোমাদের কিন্তু সঠিকভাবে উচ্চারণ করতে হবে পিকচার নামটা তো আমরা এখন চলে যাব আমরা দেখতে পাচ্ছি সোনা দানা সঙ্গে একটা সিন্ধু তো অবশ্যই ট্রেজার হবে ট্রেজার Treasure, treasure, তোমরা একটু চেষ্টা করো treasure, treasure, ট্রেজার treasure, ট্রেজার treasure, ট্রেজার treasure, ট্রেজার treasure. তো অবশ্যই আমরা মাপামাপি করি তো যাতে মেজার হবে তো অবশ্যই জানি এটার পরিমাপ করা হয় মাপা হয় Measure, মেজার measure, মেজার measure, মেজার measure, মেজার তো এটাতে আমরা জানি সাধারণত treasure, measure, এটাতে কিন্তু আমরা জানি যে ঘন্টার ছবি আছে তো আমরা জানি যে এটা অবশ্যই আমরা অবসর মানে কি ছুটি হলে কিন্তু আমরা অবসর পাই বা একটু বিরতি পাই তো আমরা জানি এটা লেজার হবে leisure, লেজার leisure, লেজার leisure, লেজার leisure, লেজার leisure, তোমরা একটু প্র্যাকটিস করো ডিয়ার স্টুডেন্টস treasure, বলো treasure, বলো treasure, বলো treasure, হ্যাঁ এটাতে একটু প্র্যাকটিস করো ডিয়ার স্টুডেন্টস measure, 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 এটাতে একটু প্র্যাকটিস করো ডিয়ার স্টুডেন্টস leisure, leisure. হ্যাঁ তো আমরা এখন যাবো পরবর্তীতে Click on the words and find the differences in the sounds you hear. হ্যাঁ এখন আমরা কিন্তু এখানে শুনবো ডিয়ার স্টুডেন্টস আসলে জে জেড এবং যা এসইউআরই সাধারণত এখানে দেয়ার আর 3 ক্যাটাগরি অফ মানে প্রোনাউন্সিয়েশন আছে এখানে কিন্তু 3 ক্যাটাগরি আছে উচ্চারণটা তোমরা দেখবে মনে রাখবা যে এসইউআরই জার এসইউআরই জার এটা আছে জে ইউ জি জাগ আর এটা জেব্রা জেডি বিআরই জেব্রা তো এই 3 ধরনের উচ্চারণগুলো আমরা খেয়াল রাখবো কীভাবে হচ্ছে তো আমরা শুনি মনোযোগ সহকারে শুনি এবং তোমরা কিন্তু বলবে Treasure, ট্রেজার treasure, বলো treasure, বলো treasure, treasure, treasure. আমরা এখন যাব জাগে Jug, জাগ jug, জাগ jug. আমরা জেব্রায় যাব Zebra, zebra, zebra. তোমরা অবশ্যই বলবে শুনবে এবং বলবে আবার শুরু করি আমরা আবার একবার করে বলবো Treasure, ট্রেজার বলো ইয়েস jug, বলো zebra, জেব্রা হ্যাঁ ঠিক আছে এবার এখন যাবো মেজর measure, হ্যাঁ মেজর বলো measure. এবার এবার নেক্সট এটা বলো Jump, জাম্প jump, জাম্প নেক্সট এটা বলো বাজ buzz, হ্যাঁ বাজ buzz, হ্যাঁ এবার লেজার লেজার বলো লেজার leisure, লেজার
leisure, এবার বলো জিপ। jeep, জিপ jeep, জিপ। jeep, এবার প্রাইজ। প্রাইজ prize, প্রাইজ। prize, হ্যাঁ ডিয়ার স্টুডেন্টস, হ্যাঁ বলো। prize. থ্যাংক ইউ। তো আমরা কিন্তু খুব ভালোভাবে পারছি। What do you see in the pictures? Click on the pictures to find out. এখন কিন্তু আমরা আরও কিছু ছবি কিন্তু উচ্চারণ জানবো, খুব ইন্টারেস্টিং একটি এটি অংশ। তো আমরা শুরু করি। এটা কিন্তু চিড়িয়াখানার ছবি, অবশ্যই জু হবে। আমরা একটু দেখি। Zoo, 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 জু বলো, zoo, বলো। zoo. ইয়েস, এটা জিপ বুঝে যাচ্ছে। Zipper, জিপার, সরি, জিপার। zipper, জিপার, zipper, জিপার। zipper, বলো। zipper. Buzz, বাজ, buzz, বাজ, buzz, বাজ। buzz. তো দেখা যাচ্ছে আমরা Zebra, জেব্রা। zebra, জেব্রা zebra, বলো। zebra. হ্যাঁ, এটা কাপ, আমরা যখন খেলাধুলা জিতি। Cup, হ্যাঁ cup, cup. হ্যাঁ ডিয়ার স্টুডেন্টস, আরেকবার তোমরা বলো। Zoo, বলো zoo. দুইবার করে বলো। Zipper, বলো, zipper. এটা বলো। Buzz, buzz. এটা বলো। Zebra, zebra. এটা বলো। Cup, cup. ভেরি গুড। এবার আমরা হ্যাঁ পূর্বে কিছু মানে এর আগে কিন্তু এগুলো উচ্চারণগুলো আমরা শিখছি। আমরা পূর্বের কিছু উচ্চারণ আমরা একটু প্র্যাকটিস করবো। তো চলো, এটা বুঝে যাচ্ছে ট্রেজার। Treasure, হ্যাঁ ট্রেজার treasure, বলো। treasure. ইয়েস, এটা তো বুঝে যাচ্ছে। Zoo, জু zoo, বলো। zoo. এটা তো বুঝে যাচ্ছে। Jug, জাগ। jug, jug. হ্যাঁ ভেরি গুড। Circle the picture that have the sound S. Underline the pictures that have the sound SH. Do nothing to the pictures that have the sound Z. এখন তোমাদের একটা কাজ, খুবই ইন্টারেস্টিং কাজ, তোমাদের কাজটা করতে হবে। তো এখানে মানে এখানে বলতেছে যে সার্কেল দ্য পিকচার দ্যাট হ্যাভ দ্য সাউন্ড এস। তার মানে কি, যে সমস্ত ছবি সাউন্ড স, এস এস যুক্ত আর কি সাউন্ড স, সেটা কিন্তু সার্কেল করতে হবে, মানে কি গোল দাগ দিতে হবে, ছবির চারিদিক দিয়ে গোল দাগ দিতে হবে। আর হচ্ছে আন্ডারলাইন দ্য পিকচার দ্যাট হ্যাভ দ্য সাউন্ড স, তার মানে এস এস যুক্ত মানে যদি সাউন্ড হয় সেই সমস্ত ছবির চারিদিক নিচে কি করতে হবে, দাগ দিতে হবে, আন্ডারলাইন করতে হবে। এক কথা শেষ। যদি এস এইচ উচ্চারণ থাকে, আর যদি এস এ উচ্চারণ থাকে, তাহলে কিন্তু সেগুলোকে সার্কেল করতে হবে, মানে বৃত্তাকার করতে হবে, মানে গোল দাগ দিতে হবে। আর আরেকটা একটা সেকশন আছে, যদি জি উচ্চারণ হয়, জেড এর উচ্চারণ থাকে, তাহলে কি করতে হবে, ডু নাথিং টু দ্য পিকচার দ্যাট হ্যাভ দ্য সাউন্ড জি। তার মানে কি, জি যুক্ত সাউন্ড গুলো কিন্তু আমাদের কিছুই করতে হবে না, ছবিগুলো ওরকমই থাকবে। তাহলে আমরা খেলাটি শুরু করি। তো তোমরা এখন একটু মনে মনে ভাবো, আর ছবিতে প্রয়োজনীয় গোল দাগ দাও এবং ছবির নিচে দাগ দাও, এবং যে সমস্ত ছবির নিচে ছবির জি উচ্চারণ আসে সেই সমস্ত ছবি ওইভাবেই রেখে দাও। তো কাজটা করো। তো আমি একটু তোমাদের হেল্প করি। এটা কি শার্পনার, এটা কি জেব্রা, শিপ, সান, শার্ট, জু, সোপ, এটা কি স্যান্ডউইচ। হ্যাঁ, তাহলে এখন কাজ করো, তোমাদের সুবিধা হলো। আমার মনে হয়ে গেছে, খুব সোজা, শুধু চারিদিকে গোল দাগ দেওয়া, নিচে আন্ডারলাইন করা, আর যে সমস্ত ছবি মানে আর কি জি উচ্চারণ আসবে সেই ছবি ওইভাবেই রেখে দিতে হবে, তার কোনো দিতে হবে না, কোনো আঁকতে হবে না সেই ছবির নিচে বা গোল দাগ দিতে হবে না। তো আমরা এখন তোমাদের সাথে মিলাবো, দেখি আমাদের উত্তর ঠিক আছে হচ্ছে কিনা, তোমরা কী করলে আর আমাদের উত্তরটা এখানে কী দেখায়, আমরা একটু ম্যাচ করি। হ্যাঁ ডিয়ার স্টুডেন্টস, আমাদের দেখতে পাচ্ছি আন্ডারলাইন এবং সার্কেল দেখা আছে স্ক্রিনে, ভেরি গুড। আমার মনে হয় তোমাদের সাথে সব 100% ম্যাচ হয়েছে। তো আমরা দেখতেছি শার্পনার, শার্পনারের আন্ডারলাইন,
তার মানে কি এখানে এস এইচ যুক্ত উচ্চারণ আসছে শার্পনার। তারপরে আমরা দেখতেছি যে পরের ছবিটা আছে, আমরা দেখতে পাচ্ছি যে জেব্রা, এখানে জি উচ্চারণ আসতেছে জি আসছে, যার কারণে এটা ওইভাবে কিন্তু আছে। আমরা জানি যে আমাদের কিন্তু 3টা ক্রাইটেরিয়া ছিল, যে যদি এস যুক্ত ছবি হয়, স্বযুক্ত মানে সাউন্ড যুক্ত যদি ছবি হয়, তাহলে কিন্তু সেগুলোকে আমাদের চারিদিকে গোল দিতে হবে, এবং যদি এস এইচ যুক্ত সাউন্ড আসে, সাউন্ড আসে, তাহলে সে সমস্ত ছবি নিচে আন্ডারলাইন করতে হবে, এবং যদি যে সমস্ত ছবিতে যদি জি উচ্চারণ আসে সেই সমস্ত ছবিতে কিন্তু আমাদের ওইভাবে লিখে দিতে হবে, কিছু দাগ হবে না। তো আমরা দেখতেছি একটা ছবি পেয়েছি আমার জেব্রা, এটা কিছু হবে না, এটা জি উচ্চারণ আসতেছে। আর এটা আসতেছে কি, এটা শিপ, এস এইচ যুক্ত উচ্চারণ, এটা আন্ডারলাইন হয়েছে। সান যদি ছয় উচ্চারণ আসতেছে সান, যার কারণে এটা বৃত্তাকার হয়েছে। এটা হচ্ছে শার্ট, এস এইচ উচ্চারণ আসতেছে, এস এইচ আই আর টি শার্ট। এটা জি উচ্চারণ আসতেছে, এটা ওইভাবে আছে, কোনো দাগ হবে না। আর এটা হচ্ছে সপ সাবান, তাহলে এখানে শুধু এস এ উচ্চারণ আসছে, যার কারণে গোল দাগ। এখানে স্যান্ডউইচ, এস এ এন স্যান্ডউইচ, DWICH, তাহলে বোঝা যাচ্ছে স্যান্ডউইচে এস উচ্চারণ, যার কারণে এখানে গোল দাগ হয়েছে। ডিয়ার স্টুডেন্টস, খুব ভালো লাগলো, তোমরা সবাই পেরেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমাদের পরবর্তী যে উত্তরটা আসতেছে সেটা হচ্ছে যে দুটো এইভাবে আছে, সেখানে শুধু জি উচ্চারণ হবে, যার কারণে এটাতে কোনো দাগ হবে না। Look and say. এখন আমরা দেখবো এবং বলবো। তো আমার সঙ্গে বলো, বোঝা যাচ্ছে যে কি ছবিটা কি, সান, সোপ, স্যান্ডউইচ। তা তোমরা একটু বলো, Sun, বলো sun, বলো। sun. আর এবার নেক্সট একটা বলো, Soap, সপ, soap, সোপ, soap, সোপ। soap. এবার স্যান্ডউইচ, Sandwich, স্যান্ডউইচ, sandwich, স্যান্ডউইচ বলো। sandwich, sandwich. আরেকবার উচ্চারণ করো, Sun, বলো soap, বলো। sandwich. ভেরি গুড। হ্যাঁ, আমরা এগুলো উচ্চারণ শিখবো, বলো। তো আমরা একটু পরে শুনবো, তোমরা একটু বলো, এটা কি প্রথম শব্দটা কি, শার্ট, বলো। পরেরটা শার্পনার, শার্পনার, শিপ। আমরা এখন একটু শুনবো এবং বলবো, Shirt, বলো shirt, বলো। shirt. পরেরটা Sharpener, শার্পনার, sharpener, শার্পনার, sharpener, শার্পনার। sharpener. পরেরটা বলো, শিপ, Ship, শিপ, ship, শিপ। ship. ভেরি গুড। Choose the pictures that have the sound Z. হ্যাঁ, তো আমরা জানি যে জি যুক্ত কিন্তু আমরা দুটা ছিল, যেগুলো আমরা জেব্রা জু পেলাম, সেগুলো এখন উচ্চারণ শিখবো। লেটস স্টার্ট। Zebra, জেব্রা, zebra, এরকম সাউন্ড জি আসতেছে যে স্টুডেন্টস, যার কারণে zebra, আমরা একটু ওই দুটা ছবি কিন্তু কিছুক্ষণ আগে আমরা পেলাম, যে দুটা ছবিতে আমাদের কিছু করতে হয়নি। zebra, জেব্রা, বলো। zebra, zebra. এটা বলো, Zoo, জু, zoo, জু। zoo. হ্যাঁ, ভেরি গুড। Do activity N from your textbook. হ্যাঁ, ডিয়ার স্টুডেন্টস, তো দ্যাটস অল ফর টুডে। আই হোপ ইউ আর এনজয়িং মাই ক্লাস very eagerly and interestingly. So I will try my best to entertain you all the time. Dear students, no more today. আমার পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।